এই আচ্ছা ভাই হিন্দি খারাপ বেড়া হারে ঠিক করেন আর কে আছে কই মে বলা মনে করো আপনার নাম কি ভাই? মোহাম্মদ জুয়েল। এই এলাকার নাম কি? উড়িচর। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার অনেকগুলো ভেড়া। কতগুলো ভেড়া আছে এখানে? আছে প্রায় 180-90 বেড়ার মতন আছে। আচ্ছা, এই ভেড়াগুলোকে প্রতিদিন আপনি কতক্ষণ এখানে মাঠে রাখেন? এটা প্রায় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তারপরে কোথায় রাখেন? ওখানে আমার কিলে আছে, কিলের মধ্যে গিরি আছে, গিরের মধ্যে রাখি। আচ্ছা, এগুলির রোগবালাই হয়? অবশ্য হয়। রোগ হলে কোথায় চিকিৎসা করেন? ওই ডাক্তার থেকে ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে ডাক্তার আমরা নিজেরা মারি। সাধারণত কি কি রোগ হয় এখানে? সাধারণত হয় শ্বাস, তারপর দি ওই পাতলা পায়খানা, তারপর দি ঠাপাই যায়। আচ্ছা আচ্ছা নিউমোনিয়া। আচ্ছা, তো ভ্যাকসিন করেন নাকি? ভ্যাকসিন করি আমরা। কি কি রোগের ভ্যাকসিন করেন এখানে? এখানে খুরের ভ্যাকসিন করি, তারপর দি ওই বাদলার করি, এগুলো করি। এখানে করার জন্য কোনো লোক আসে না? না, আমরা নিজেরাই করি। ভ্যাকসিনটা কোথা থেকে নিয়ে আসেন? ভ্যাকসিনটা আমরা ওই ডাক্তারের মাধ্যমে নিয়ে আসি। ওই যে ডাক্তারগুলো আছে, এই ডাক্তারগুলোর মাধ্যমে নিয়ে আসি। স্থানীয় ডাক্তারের মাধ্যমে? জি। আচ্ছা, এখানে ভেড়া পালনের অসুবিধাগুলা কি কি আপনার কাছে মনে এখানে হচ্ছে? বেড়ার পালন অসুবিধা হচ্ছে স্যার, সবচেয়ে অসুবিধা হচ্ছে আমাদের এবার বর্ষাকালে আমাদের অনেক বেড়া মরে গেছে স্যার। প্রায় 200-250 মতো বেড়া মরে গেছে। কি কারণে মরছে? ওই শুধু পাতলা পায়খানা ছিল আর টোড়া হলো পুলি যেতে কই কোনো ওষুধ দেওয়ায় কোনো কাজ আসে না। যার দিন গো মানে ইয়নের দিন কোনো কাজ আসে না। আচ্ছা আচ্ছা, এটাই মেন সমস্যা আপনার ভেড়া পালনে? 200-250 মতো বেড়া নষ্ট হয়েছে আমাদের এবার। ও বর্ষাকালে যা যা ছিল শুধু টোড়া হলো আর ছাড়ানি। আচ্ছা আচ্ছা, এখন আপনি কি ধরনের সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে বা সিডিএসপির কাছ থেকে চান আপনারা? যদি আমাদেরকে সহযোগিতা দেয়, যে ধরুন রোগগুলো আসলে যদি ভালো কোনো একটা ওষুধ পাওয়া যায়, উন্নত মানের যেগুলো। আমরা তো একটা না স্যার, আমরা তত উন্নত মানের না ভাই, আমরা তো আপনার ওর মাধ্যমে কিনি। ও তো আমাদেরকে ভালো দেয় না খারাপ দেয় আমরা জানি না, আমরা জানি হয়তো ভ্যাকসিন এতটুকু। যে আমাদেরকে যদি মানে সরকারের এতটুকু সহযোগিতা করে, মানে সিডিএসপির মাধ্যমে যে উন্নত মানের, যেটা আমরা এটা তো করি, আর আমরা করি আমাদের শুধু আমাদের জন্য, এটা আমাদের করার ক্ষেত্রে অনেকেরই লাভ হয়, অনেক জন্য আমরা করার কারণে ওদেরকে এত কিনি এটা খাইতে হইলেও পারে। তো ধন্যবাদ জুয়েল আপনাকে, আপনার সুন্দর এই ভেড়াগুলোকে আমরা দেখলাম যে এখানে এরা নদী পার, খাল পার হইয়া অন্য পাড়ে যাচ্ছে ঘাসে খাওয়ানোর জন্য। তো আপনাদের এই অঞ্চলে ভেড়া আসলে সফলভাবে চাষ হচ্ছে দেখে আমরাও আনন্দিত। তো দেখা যাক, আমরা ভবিষ্যতে সিডিএসপি প্রকল্পের আওতাভুক্ত আপনাদেরকে বিশেষ করে ভ্যাকসিনেশনের ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব বলে আশা করছি। তো আপনারা আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওই পাশে গেলে দেখবেন ভেড়া যেখানে জমা করে রাখে। সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে ভেড়াগুলো যখন বৃষ্টি বাদল হয় তখন এই উঁচু জায়গায় কিন্তু সেখানে এই খামারি রেখে দেয়, ফলে ঝড় বাদল বৃষ্টির সময় তারা রক্ষা পায়। এই ছোট্ট ঘরটিতে খামারি নিজেই থাকে। এগুলোতে থাকে আপনার। প্রিয় দর্শক, আমরা এখানে দেখছি এখানে সাধারণত ভেড়াগুলাকে তারা রেখে দেয়। সকালবেলা এখান থেকে নিয়ে যায় আর কি, ঘাস খাওয়ার জন্য মাঠে নিয়ে যায়। এগুলা ওই মাঠে যখন ঘাস খাওয়া শেষ হয় বিকালে আবার ব্যাক করে এখানে আমরা নিয়ে আসি। এগুলিতে আপনার রাত্রে রাখি আর কি।